হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমরা যাচ্ছি কিউবন পার্কের টয় ট্রেন চড়তে। এখন বাজে 1:30, সো লেটস স্টার্ট দ্য জার্নি। চলো। প্রথমেই আমরা গুগল ম্যাপে গিয়ে কিউবন পার্কের ডেস্টিনেশন সেট করে নিলাম, যেটি আমাদের বাড়ি থেকে 16 কিলোমিটার দূরত্বে দেখাচ্ছে, তাই পৌঁছতে অলমোস্ট 46 মিনিট মতো লাগবে। তাহলে চলো বেরিয়ে পড়লাম। আজকে রবিবার, ছুটির দিন বলে অন্যান্য দিনের থেকে রাস্তাঘাট ভালোই ফাঁকা রয়েছে, তাই ব্যাঙ্গালোরের আরবান ল্যান্ডস্কেপ ও দুপাশ গাছে ঘেরা রাস্তাগুলি আমাদের সাথে তোমরা উপভোগ করো। And we are here at the Cubbon Park. আমরা এসে গেছি। এবার এখানে কোথায় একটা গাড়ি রাখতে হবে, রেখে তারপরে আমরা চিন্তা ভাবনা করবো। এই সঙ্গে সঙ্গে টেম্পারেচার ডাউন হয়ে গেল, কিছুটা হলো 3-4 ডিগ্রি। কোনখানে গাড়ি রাখতে দেয় দেখি, এইটাই একটা ঝামেলা এখানকার। দ্য কুবন পার্ক পার্কিং, এখানেই গাড়ি রাখবো আমরা। এখানে পেড পার্কিংয়ের সুবিধা রয়েছে দেখছি এবারে, এবং এখানে হ্যান্ডেল লক খুলে দিয়ে যেতে হবে, হ্যান্ডেল লক করে গেলে হবে না। তো চলো দেখি কত টাকা পার্কিংয়ে নেয়, পরে জানাচ্ছি। সো হিয়ার উই আর ইন দ্য কিউবন পার্ক। চলে এসেছি আমরা এই পার্কিং লটে গাড়ি রেখে। এবার আমরা দুজন হাঁটতে হাঁটতে চলেছি টুয়ার্ডস কী যেন বলে ওটা, টয় ট্রেন। হ্যাঁ, টয় ট্রেনের দিকে এবার চলতে শুরু করেছি। গেট নাম্বার 3-তে গাড়ি রেখে এবার দেখা যাক কতটা কি করা সম্ভব আর কি। এবং ওখানে গিয়ে বলছে তো 5টা অবধি টয় ট্রেন চলে। তো আমাদের কাছে এখন কটা বাজে? এখন 2:30 বাজে। এখন টাইম আছে অনেকটাই। তাহলে সুতরাং চলো আস্তে আস্তে দেখি গিয়ে টয় ট্রেনটা কীভাবে চাপা যেতে পারে। গাছারি, প্রচুর গাছ। এখানে এলে এইটাই সবচেয়ে ভালো যে এখানে প্রচুর গাছ। কুবন পার্ক প্রচুর বড় এরিয়া। হ্যাঁ হ্যাঁ, টেম্পারেচারটা ঝপ করে নেমে যায় 3-4 ডিগ্রি। এবং এখানে আমরা, এটা কত বড় এরিয়া জানো? আমরা কালকে শুনছিলাম এটা 350 একর জমির উপরে এটাও কুবন পার্ক। দেখেছো, অনেক শুধু গাছ গাছ। আর খুব ভালো লাগে আমার এখানে আসতে, কেন প্রচুর গাছের জন্যে এত গ্রিনারি। আমরা আগে টয় ট্রেনের দিকে যাচ্ছি, তার জন্য এখন আমরা ভেতরে ঢুকছি না, বাইরে দিয়েই হাঁটছি। রোববারের বাজার, প্রচণ্ড ভিড় দেখা যাচ্ছে। এটাই হলো কিউবন পার্কের গেট নাম্বার 3, যাকে জওহরলাল নেহরু বালভবন বলা হয়। এটি কাব্বন পার্কেরই অধীনে সংরক্ষিত একটি পার্ক। লম্বা লাইনে দাঁড়িয়েছি আমরা এখন, এই যে পুরো লম্বা লাইন। এখান থেকে পাশেই রয়েছে নাম্মা ব্যাঙ্গালোর অ্যাকোয়ারিয়াম। এখানে ঢুকতে গেলে তার আলাদা টিকিট ও আলাদা লাইন দিতে হয়, তাই এটা রইল অন্য একদিনের জন্য। আমরা দাঁড়িয়ে আছি এখন জওহরলাল নেহরু বালভবনের এন্ট্রি টিকিটের লাইনে। After standing in the long queue, the ticket line, finally we are at the ticket counter, and we can see that she is getting the ticket for us. ये टिकट নিচ্ছে পেছনে। এই পার্কের এন্ট্রি ফি হলো পার পারসন 20 টাকা ও টয় ট্রেনের জন্য 30 টাকা, সো টোটাল 50 রুপিস পার পারসন। এন্ট্রি নিলাম টয় ট্রেনের জন্যে। ওইদিকে হচ্ছে ট্রেন এন্ট্রেন্স বলছে। বাবা, এখানেও প্রচণ্ড লাইন এবং ভিড়। দেখা যাক কীভাবে কী হয়। এখন যত টয় ট্রেনের লাইনের দিকে ধীরে ধীরে এগোচ্ছি, ততই বাবা মার হাত ধরে সেই প্রথমবার টয় ট্রেন চড়ার কথা মনে পড়ে আমরা নস্টালজিক হয়ে পড়ছি। আর আজকে টয় ট্রেন দেখে সেই উৎসাহ নিয়ে আরও আগ্রহ বাড়ছে যে কতক্ষণে আমরা ওই টয় ট্রেনের ছোট্ট ছোট্ট সিটগুলোতে বসে আবার সেই ছোট্টবেলার মজা অনুভব করব। ভিড়ে দাঁড়িয়ে আছি এখনো,
ফাইনালি আমরা লাইন পেরিয়ে টয় ট্রেনের টয় প্ল্যাটফর্মে এন্ট্রি নিলাম। এখন অপেক্ষা শুধু ট্রেন আসার। প্রকৃতির কোলে সুন্দর করে সাজানো টয় ট্রেন স্টেশনটি সত্যিই এক মনোরম দৃশ্য। ফাইনালি আমাদের উত্তেজনার অবসান ঘটিয়ে খেলনা ট্রেন তথা টয় ট্রেন এসে পৌঁছালো স্টেশনে। এবার আমাদের চড়ার পালা। ভাগ্যক্রমে ট্রেনের সামনের দিকেই আমরা বসার জায়গা পেয়েছি। টয় ট্রেনটি স্টেশন ছাড়তেই শুরু হলো আমাদের ছোট্টবেলার স্মৃতির মন্থন। দুপাশের বনানী ও অ্যামিউজমেন্ট পার্ককে নিয়ে গুড়গুড় করে চলেছে আমাদের টয় ট্রেন। সবুজের মাঝখান দিয়ে চলতে চলতে এক পাশে দেখছি মাটির ঘরবাড়ি, তো অপর পাশে বোটিংয়ের জন্য তৈরি ছোট্ট লেক। আমাদের টয় ট্রেন আগাম সাইরেন বাজিয়ে ধীরে ধীরে ঢুকে পড়ল টানেলের মধ্যে। পথে আবার বিভিন্ন পশুর যেমন হাতি, জিরাফ, হরিণ এদের মাটির মূর্তি ইতিউতি সাজানো রয়েছে, যা টয় ট্রেন যাত্রার রোমাঞ্চকে আরও দ্বিগুণ করছে। জওহরলাল নেহেরু বালভবনটি সত্যি বাচ্চাদের জন্য সাজানো, তাই এই পার্কটি বাচ্চাদের কৈশোরের পাতায় কিছু বাৎসল্য ভরা ও আনন্দময় স্মৃতি তুলে রাখতে অবশ্যই সাহায্য করবে বলে আমাদের বিশ্বাস। গুড়গুড় করে টয় ট্রেনটি সারা পার্ক ঘুরতে ঘুরতে চলে এসেছে আবার ওই টয় স্টেশনে। সুতরাং আমাদের টয় ট্রেন রাইড এইখানেই সমাপ্ত হলো। হয়ে গেল আমাদের টয় ট্রেন চড়া। 10 মিনিটের 2 মিনিটগুলো নয় মনে হলো, 10-12 মিনিটের রাইড একটা, তারও কম হবে হয়তো। হয়ে গেলে এবার আমরা বেরোচ্ছি, এবার ঢুকছি আমরা পার্কের দিকে। এখানে আরও এইসব অ্যামিউজমেন্ট রাইডস আছে, যেসব রাইডগুলো চড়তে গেলে আলাদা করে টিকিট কাটতে হয়। এদিকেও তাই, সবার যে যারা এগুলো করে যে টিকিট কাউন্টার, ওগুলো টিকিট কাউন্টার, এই যে চতুর্দিকে টিকিট কাউন্টার আছে। আমরা এবার বালভবন পার্কটি আরও একটু ঘুরে দেখব, দেখি সামনে কি কি দেখবার আছে। এখানে এসে দেখলাম প্রতি রবিবার বাচ্চাদের রিক্রিয়েশনাল অ্যাক্টিভিটির জন্য এখানে কিছু প্রোগ্রাম আয়োজিত হয়, যাতে বাচ্চাদের পার্টিসিপেশনও খুবই দেখা যাচ্ছে। বাহ, একটা সুন্দর কালারফুল বোটের মডেল দেখতে পাচ্ছি আমরা। হয়তো
আশেপাশে এখানে বোটিং লেকটা রয়েছে। চলো দেখি কত দূরে বোটিং হয়। জানি না এটা কোন দিকে যাচ্ছি, এটা উঁচু আছে, এটা উঠছি, উঠে এখানে বোটিং হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। তো এইটাই হয়তো চারদিকটা ঘিরে একবার হাঁটবো, দেখা যাক কিরম কি হয়। দেখুন কিরকম টয় ট্রেনের মতো সকলে ছোট বড় নির্বিশেষে বোটিংয়েরও আনন্দ নিচ্ছে। সত্যি বড়রা যখন বাচ্চা হয়ে যায় তখন জীবন রসের অনুভূতি আরও সরল হয়ে ওঠে। এখন একটি ফাঁকা এমপি থিয়েটার দেখে তার গ্যালারিতে আমরা একটু বসলাম। এখানে আপনাদের একটা কথা জানিয়ে রাখি যে জওহরলাল নেহরু বালভবন পার্কের এন্ট্রি ফি যেমন দিতে হয়, কাবান পার্কের কোনো এন্ট্রি ফি কিন্তু নেই। ইটস ফ্রি ফর অল। বালভবনের হইচই ও কোলাহলের পর আমরা কাবান পার্কের শান্ত স্নিগ্ধ পরিবেশে এখন ঘুরে বেড়াচ্ছি। এখানে বহু বছরের পুরনো প্রচুর গাছ আছে, যারা তাদের সম্পূর্ণতায় যেতে যেতে বিভিন্ন আকর্ষক স্কাল্পচারের রূপ ধারণ করে দাঁড়িয়ে রয়েছে। বিশাল বিশাল গাছের আবরণের ফাঁক দিয়ে প্রকৃতি আলো ছায়ার মাধ্যমে এক মায়াবী পরিবেশ সৃষ্টি করে রেখেছে এই কাবান পার্কে, যা ফটোগ্রাফার্স হেভেন বলা চলে। ব্যাঙ্গালোরের মতো ব্যস্ত শহরের মাঝখানে এটি সত্যিই একটি বিশেষ আকর্ষণ, যেখানে দৈনন্দিন জীবনের কোলাহল থেকে প্রকৃতির কোলে এসে মুক্ত হয়ে সময় কাটাতে খুবই ভালো লাগে। এখানে সুন্দর পাথর রয়েছে, যখন পাথরের উপরে বসে ছবি তোলে আর কি ঘুরে ফিরে। আর এই যে আমার মিসেস বসে আছে এই যে এখানে পাথরের উপরে ঝাঁপিয়ে পড়েছে। বৈশিষ্ট্যময় এই কাবান পার্কের মূল আকর্ষণের কেন্দ্রস্থলে থাকা গাছগুলি তাদের সবুজ চাদর বিছিয়ে জীবজগৎকে এক অদ্ভুত প্রশান্তি প্রদান করে চলেছে। আমরা এখন কিউবন পার্ক ঘুরে ঘুরে দেখছি, বিশাল বড় বড় গাছ, ঠান্ডা ওয়েদার। আজকে ওয়েদারটাও ভালো, বেশি রোদ নেই, বৃষ্টিও হয়নি। বৃষ্টি হয়নি, এটাই বাঁচি আর কি। বেশি চড়া রোদ নেই, হালকা হালকা মেঘলা মেঘলা ওয়েদার। কারেক্ট। এরকম অসাধারণ প্রকৃতির মাঝে এসে সত্যি ফিরে যেতে মন চায় না, তবুও ফিরে যেতেই হবে আবার ফিরে আসার জন্য। তাই আমরা এগিয়ে চলেছি এখন আমাদের বাহনের দিকে। আমরা বেরিয়ে যাচ্ছি আস্তে আস্তে, কিউবন পার্ক থেকে বেরিয়ে গেলাম। এখানে গেলেই আমরা আমাদের গাড়ি পাবো, এবং এটা হচ্ছে পেড পার্কিং। কত টাকা করে দিলাম যেন আমরা পার্কিংয়ের জন্যে? 30 টাকা। 30 টাকা করে পার্কিংয়ের দিয়ে আমরা গাড়ি রেখেছি, এবং আমার গাড়ি ওই যে এখানে ভেতর দিকে ধীরে ধীরে ভেতরে চলে গেছে, দেখতেই পাওয়া যাচ্ছে। তাহলে বন্ধুরা, এখানেই শেষ হলো আমাদের
টয় ট্রেন এবং কিউবন পার্ক ভ্রমণ। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সকলে সুস্থ ও ভালো থাকবে। টাটা।